আরে ওইখানে তো দুটো স্ট্রবেরি পড়েছে, তাড়াতাড়ি করে স্ট্রবেরি গুলো তুলে খেয়ে ফেলি। আরে ওই দেখো গরিব গরিব নিচে স্ট্রবেরি পড়ে আছে, নিচ থেকে স্ট্রবেরি টুকিয়ে খায়। আমি গরিব বলে আজকে সবাই মিলে আমাকে নিয়ে মজা করছো? ঠিক আছে, তোমাদেরকে পরে মজা দেখাবো। আমি গরিব বলে সবসময় তোমরা আমার সাথে এরকম করো। এখন আমি তাড়াতাড়ি করে স্ট্রবেরিটি মাটির নিচে রেখে উপরে মাটি দিয়ে দেই। তো এখন আমার মাটি দেওয়া হয়ে গেছে, এখন আমি এটার উপরে একটু কোকা কোলা ঢেলে দেই যেন আমার গাছটি তাড়াতাড়ি করে বড় হয়ে যায়। এই তো আমার কোকা কোলা দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি তাড়াতাড়ি করে একটু ঘুমিয়ে পড়ি। বন্ধুরা শেষে কি হলো তা দেখা রাখে। বন্ধুরা আমি ইদানিং দেখতে পাচ্ছি সবাই নাচানাচির ভিডিওতে লাইক কমেন্ট করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক কমেন্ট করে না। বন্ধুরা তোমরা যদি মাকে ভালোবেসে থাকো তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্টে আই লাভ ইউ মা লিখে যাবে। ওয়াও, আমার কতগুলো স্ট্রবেরি হয়ে গেছে, আমি এখন মজা করে খাই। এই ছেলে, তুমি এতগুলো স্ট্রবেরি কোথা থেকে এনেছো? তুমি কি চুরি করেছো? না, এগুলো আমার গাছের। এই যে আপনারাও নেন, খান।